প্রবাহমান জল যেরকম কখনোই কারোর জন্য অপেক্ষা করে না, শুধু বাধা পেলে তার গতিপথ পরিবর্তন করে দেয়, ঠিক তেমনি মানুষকেও ওই প্রবাহমান জলের মতোই সামনের দিকে এগিয়ে যেতে হয়। তবে আমরা মানুষ, তাই আমরা প্রতিনিয়ত অনেক ভুল করি। সেই ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং নিজেকে অনেকটা পরিণত করে তুলতে হবে, নিজের মনকে শক্তিমান করে তুলতে হবে, যাতে আমরা পরবর্তীতে সেই ভুল আবার না করি এবং আমাদের সফলতার দিকে এগিয়ে যাই।